প্রতি বছর শীতকাল এলেই জাহাঙ্গীরনগরে আসতে শুরু করে অসংখ্য পাখি। একটা দুটো নয়, ঝাঁকে ঝাঁকে, দলে দলে, লাখে লাখে। পাখিদের এই দেশান্তর নিয়ে গবেষণার অন্ত নেই। যদিও এদের উড়বার মানা নেই, বেঁধে দেওয়া নেই সীমানা, তবুও এতটুকু ডানায় ভর করে কিভাবে তারা হাজার হাজার কিলোমিটার দূরত্ব পাড়ি দেয় তা এক বিস্ময়ই বটে। কিন্তু প্রশ্ন হলো, কোথা থেকে আসে এরা? কেনই বা তাদের এই আসা যাওয়া? গত ৩৫ বছর ধরে জাবি ক্যাম্পাস অতিথি পাখিদের জন্য শীতকালীন অবলম্বন হিসাবে পরিচিত। এবছরও তার ব্যতিক্রম নয়। নভেম্বরের শুরুতেই জাবি ক্যাম্পাসের ছোট সরালি, বড় সরালি, জলপিপি, শামুকখোল, গোবক সহ বিভিন্ন ধরনের পাখির ঢল নামে। উত্তর মঙ্গোলিয়া, তিব্বতের কিছু অংশ, চীনের কিছু অঞ্চল, রাশিয়া ও সাইবেরিয়ার তুন্দ্রা অঞ্চল অর্থাৎ উত্তর মেরু, ইউরোপ ও এশিয়ার কিছু এলাকা ও হিমালয় পর্বতমালার আশেপাশের শীতপ্রধান এলাকায় বাস যে পাখিগুলোর, তারাই পরিযায়ী বা অতিথি পাখি। শীতকালে সেখানকার তাপমাত্রা আরও কমে যায়। তারা তো আর মানুষের মতো শীতের পোশাক, বৈদ্যুতিক হিটার ব্যবহার করতে পারে না। কনকনে শীতে জমে যাওয়া এই প্রতিকূল পরিবেশ তাদের জন্য অসহনীয় হয়ে ওঠে। তাই এ সময় তারা বাংলাদেশ, ভারতের মতো অপেক্ষাকৃত কম শীতের দেশে পাড়ি জমায়। শীতকালে তাদের দেশান্তর হওয়ার আরও একটা কারণ রয়েছে। প্রচণ্ড শীতের এই সময়ে তাদের আবাসস্থলে খাবারের অভাব দেখা দেয়। কারণ এ সময়ে তাপমাত্রা থাকে শূন্যেরও বেশ নিচে, একই সাথে বরফ পড়তে থাকে, তাই কোনো গাছপালাও জন্মাতে পারে না। পাখিদের বিচরণ ক্ষেত্র কমে যায়। গবেষণায় দেখা গেছে ১০-১১ হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে পাখিরা আসে জাহাঙ্গীরনগরে। দূরের পথ পাড়ি দিতে হয় বলে অতিথি পাখিদের ঝাঁকও বেশ বড় হয়। এই লম্বা দূরত্ব পাড়ি দিতে বেশ আগে থেকেই তাদেরকে প্রস্তুতি নিতে হয়। পেটে পুরে নিতে হয় যথেষ্ট পরিমাণ খাবার। অন্যদিকে ওড়ার সময় ঘন্টায় ১% ওজন কমে থাকে। দীর্ঘ এ ভ্রমণে মারাও যায় কেউ কেউ। বর্তমানে তাদের জন্য নতুন সমস্যা দেখা দিয়েছে প্রকৃতির পরিবর্তন। গাছপালা কেটে বন জঙ্গল উজাড় করা, জলাশয় ভরাট করে অবকাঠামো তৈরি করা। ফলে যে পরিকল্পনা করে তারা ঘর ছাড়ে, সেখানে গিয়ে তাদের খাবার ও বিশ্রাম নেবার কথা থাকে, চলতে চলতে তারা দেখে বছরের পর বছর ধরে ব্যবহার করা সেই জায়গাগুলো আর তাদের জন্য বরাদ্দ নেই। তখন তারা পড়ে যায় মহা বিপদে। নিচে তাকিয়ে দেখে বড় ভূমি নেই, বড় বড় গাছগুলো নেই। কোথায় বসে একটু বিশ্রাম নেবে তারা? বাকি পথটুকু চলার রসদ কোথায় পাবে? সাধারণত সেপ্টেম্বর-অক্টোবরে দল বেঁধে আসতে শুরু করে এসব পাখি। পাখি বিশেষজ্ঞরা বলেছেন, মূলত বাংলাদেশের শীতের সময়ে জলাশয়গুলো পানি কমে যায়। তখন এদের খাবারে ভরে থাকে ওই সব জায়গা। মার্চ-এপ্রিল পর্যন্ত তারা কলকাকলিতে আমাদের প্রকৃতিকে ভরিয়ে রাখে। মার্চ-এপ্রিলের দিকে শীতপ্রধান অঞ্চলগুলোর বরফ গলতে শুরু করলে কিছু কিছু গাছপালা জন্মাতে শুরু করে। ঠিক এরকম সময়ে অতিথি পাখিরা এই অপরূপ সৌন্দর্যের লীলাভূমি জাহাঙ্গীরনগর সহ সারা দেশ ছেড়ে আবার বাড়িতে ফিরে যায়। ফিরে গিয়ে নিজের বাসাটি চিনে নেয়।